হ্যালো মাই এম স্কোয়ার ইউটিউব ফ্যামিলি মেম্বার। তো দেখো, সন্ধেবেলা মানেই কিন্তু স্ন্যাক্স টাইম, আর সন্ধেবেলা হলেই আমার মতন কার কার ফাস্টফুড খেতে ইচ্ছা হয় বলো তো? আমার তো খুবই ইচ্ছা হয়। তো সেই রকমই একটা দিন আমি বেরিয়ে পড়েছিলাম বাইরে। তো বাইরে এসে যেটা দেখলাম, এই গরম বা বৃষ্টির কারণে একমাত্র আমরাই বোধহয় বাড়ি থেকে বেরোই না, তাছাড়া রাস্তায় কিন্তু ভিড় সেই রকমই। তো যাই হোক, আমি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আমাদের অনেক পুরনো একটা দোকান, নিয়োগী টিফিন টাইম। সেটা রঘুনাথগঞ্জের অনেক পুরনো দোকান। তো সেখানে এসে আমার যেটা নেওয়ার ইচ্ছা আছে সেটা হলো জিলিপি। আর এই যে এখন যে জিনিসটা এখানে ভাজা হচ্ছে, এটাকে আমরা গুটকি বলি, বা ওয়ান কাইন্ড অফ কচুরিও বলতে পারো। তো তোমাদের ওখানে কি বলে এটা অবশ্যই জানাবে। তো জিলিপি, গুটকি আর সিঙ্গাড়া নেওয়ার ইচ্ছা নিয়ে এসছি, এখন দেখা যাক কতদূর কী পাওয়া যায়। আর এই দোকানটার একটা কমন ফ্যাক্ট হচ্ছে যে অল টাইম এই দোকানটাতে ভিড় থাকে, মানে কোনো সময় এসে তুমি এই দোকানটা ফাঁকা পাবে না, সে যে কোনো দিন হোক না কেন। আর যদি কোনো অকেশনাল দিন থাকে তাহলে তো ভিড় থাকবেই। যেমন সন্ধেবেলাতে ভিড় থাকে, ঠিক তেমনই কিন্তু সকালবেলাতেও একই ভিড় থাকে। সকালবেলাতে এখানে ডালপুরি, জিলিপি এইসব পাওয়া যায়, কিন্তু ভিড় দুবেলাতেই কিন্তু সমান থাকে। তো আমিও চটপট করে আমার যা যা জিনিস নেওয়ার ছিল, অর্থাৎ জিলিপি, সিঙ্গাড়া আর গুটকি নিয়ে চলে আসি বাড়ির পথে। আর এই বিশ্বাস করো, গরম গরম ভাজা হয়েছে, যতই গরম হোক না কেন খিদে কিন্তু একদম প্রচণ্ড পরিমাণে পাচ্ছে। তো বাড়ি এসে আমি আমার প্লেটটা সাজিয়ে নিই। আমি এখানে নিয়েছি 2 পিস গুটকি, সিঙ্গাড়া আর জিলিপি, তার সঙ্গে ওদের এই স্পেশাল চাটনি। তো চলো আমি খেতে থাকি। আর কে কে তোমরা সন্ধ্যাবেলায় এই স্ন্যাক্স টাইম ফাস্টফুড খেয়ে কাটো, এটা কিন্তু অবশ্যই বলবে।